যে যাদের বারবার ঠান্ডা লাগছে, হঠাৎ করে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যেটাকে আমরা ওয়ালরি বলি বা অ্যাকিউট ব্রঙ্কিওলাইটিস বলি, তাদের বিভিন্ন রকম গ্রেড থাকে, তাদের ক্ষেত্রে আমি কথাগুলো বলছি। এবং এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন নেবুলাইজার দিচ্ছি, একটা মোটর দিয়ে আমি একটা ওষুধ অ্যারোজল ফর্মে তার মুখের মধ্যে শ্বাসনালীর ভেতরে আমরা সেটাকে ঢুকিয়ে দিচ্ছি জোর করে। এবারে ওই মোটরটার কিন্তু একটা পাওয়ার আছে, এবং যে মাস্কটা ইউজ করছি সেটা ভাবতে হবে যে যখনই আমি কমন একটা ট্রিটমেন্ট সেন্টারে যাচ্ছি, গ্রামীণ চিকিৎসকের, ওই মাস্ক প্রপারলি তাকে ধোয়া হচ্ছে কিনা, একটা বাচ্চাকে দিয়ে আবার একটা বাচ্চাকে দিচ্ছি, তারা হাইজিন কেয়ার কতটা হচ্ছে।